हेलो हाय गुड मॉर्निंग सबाई के वेलकम बैक टू माय चैनल। तुम्हारा सबा कैमन आसो? हमें भलो आची। और आज के छटार आगे उठे जानने सतटार समय उठी बाबी टेंशन आज प्लस आज मंगल चंडी व्रत आज मंगलवार और शेष मंगल चंडी व्रत तीजे पुजो देव प्रतिबारे टाका दिए पुजो होने मैंने छोटो बाच्चा हो तुजो दीते से भावे परिना तई बाड़ सबका सर नहीं सतटा बजे बाबी के तुलसी बाबी के हमें बेर कर दिए वो टेंशन तर स्नान टान पुजो देव। ठीक है चलो क्यों पुजो देव देखते ही पा एदी के हम शुद्ध जल भरा बाकी आकी कल सब सारा गए डाइनिंग किचेन तरह रूम सब गुछे नहीं चले जल बिस्कुट खाइए दी और जलो भरे नहीं बोतलटाओ जल भरे नहीं रखम बोतलगुल भलो एक बोतल दिए फाटी दिए किसुदी ए रकम बोतल नहीं जाओ तपर आर बोतल कब और बार बार फाटाते थे तो क्या सम्भव ना तई रकम बोतलगुल दिए दीची। ठीक है चलो पुजो दीजिए तक तुम्हारे साथ देखा आसि स्नान करे निये भावलाम मंदिरे जाब तो ताई भालो करे सब बासनगुलो धुए नि सब बासनगुलो धुच्छिलाम कैमेराटा अन करे दिए बासनगुलो धोवार समय पीतामगुड़ी दिए माजछिलाम ठीकई किन्तु बसारो खूब असुविधा होच्छिलो आमि आगे दिने भिडियोते बोलछिलाम ना जे बसते गेले खूब असुविधा होच्छे एखाने खूब नोंरा मशा आर रास्ता दिए गाड़ी जाच्छे असंख्य गाड़ी जाच्छे और कैमेरा धरे दिल तुम्हार दादा कैमेरा रेखेम तपर धरे गाड़ीगुलो देखिए दिल बोल जी तुम कैमेरा कि यह घरे अने के बोलते ही पारो पीतामगुड़ी बेसि ढेले चटपट धुए निचि कारण सोनार बाबा इसे बल चटपट धुए नाओ हमें आची सोना के धरे रखी बाबी ओखे बदमाशगिरि कर तुम्हारा बुझते ही पार्छ जो बाच्चा थकले क्ज करते कतटा असुविधा है बसनगुलो चटपट बेजे निची कारण हमें आर शाड़ी पड़ब तरपर जब पासे हम नाइटी पड़े गलो जेहेतु एक पुजो दीची तई आलता पड़ते निजे के एक मैं रेडी करब तर हे सीदुर लगाब एम घम दिखे भीषण घम दिखे भीषण गरम स्नान करार पर मन है ना सेगुलो धुई क्योंकि ठाकुर पुजो तई बाध्यतामूलक धर सब किस भेजे निची देखो ये पुष्पथलाटा चिंते हमारे पुष्पथलाटा आगे एक भिडियोते बोले जे हमार ऐले के जे पढ़ात से ही पुष्पथलाटा तार बाबा मा हमार विवाहवार्षिकी दिए एबार नेक्स्ट विवाहवार्षिकी आसे तुम्हारा देखते पाबे जे किभावे आमरा विवाहवार्षिकीटा काटाई तोमादेर साथे गल्प करते करते आमार बेश धोआगुलो हो ही गेलो माजा हो गेछे एबार एगुलो भालो करे आमी धुए नेब एकटा कापड़ छाड़ा होले भालो हतो किन्तु ठाकुरेर कापड़ छाड़ा धोवार जोन्नो जे रेखेछि कोथाय रेखेछि ताओ मने नेई आर एई बाड़िते एसे सब किछु तो एखोनो गोछानो हय ना एभावेई धुए नेई ক্যামেরার সামনে আসি না ঠিকই প্রতি বৃহস্পতিবার আমি এগুলো মেজে নিই তা বলি গামলাটা মাজি না গামলাটা শুধু আজকে ওখানে নিয়ে যাব বলে পুষ্পথালাটার গামলাটা এক্সট্রা মাজলাম বাকিগুলো মেজে নিই কিন্তু ধূপদাড়িটা দেখো আনতে ভুলে গেছি আবার নেক্সট টাইম মানে এগুলো ধুয়ে রেখে দিয়ে আবার ধূপদাড়িটা ধুয়ে নিতে হবে কারণ ধূপদাড়িটা মাজ না মাজলে একটা কেমন লাগবে সবগুলো মেজে নিয়েছি যেহেতু জানো आज के जो बिस्टि है ना हमें जे क्यी करब तर ठीक नहीं इच्छे जा हाँ हमें काजगुलो करी खूब मेघ धरे धरे रेखे और खूब गरम और मैंने जदि पुजो देर पर देखी जे एखे बिस्टि गोटा घरे जल जमे गेमी की सामलाब बोलो हमारा सत्य भलो लगे ना भाड़ा बाड़ी सत्य मानी थकते इच्छे करा हाँ क्यों थकब रोजे जदि दो बालती तीन बालती को जल तुलते हैं एक बड़ो बालती एक बालती जल कल के तुले रेखे आर आज के मेघ धरे आज के बिस्टि जमे ना ये को मान आखो हमार धोआ दई हो गलो तुम्हारे साथ गल्प हो আর আমি একটা তোমাদেরকে কথা বলছি অবশ্যই স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখছো তো তোমরা আমার পাশে আছো তো কালকে যেমন বলেছি আজও বলছি গামলাটা ধোয়া হয়ে গেলে ভাবছি একবার দিদি ভাইকে জিজ্ঞাসা করব যে পুরোহিত কখন আসবেন পুরোহিত না আসলে তো পুজো হবে না আর আজকে শেষ মঙ্গলবার প্লাস অনেক জায়গায় দেশ পুজো আছে পাশাপাশি মাইক বাজছে তোমরা হয়তো শুনতে পাচ্ছো আমার ভিডিওটা অন করলে বুঝতে পাচ্ছো সামনে সামনে অনেক পুজো হচ্ছে আমার সব ধোয়া ধুয়ে হয়ে গেছে গুটিগুলোই জল ভরে নিচ্ছি পুজো করব বলে বাড়ির পুজোটা সেরে তারপর যাব মন্দিরে বাবিকেও একটু রেডি করে নিয়েছি দেখো আর এখানে আমার ঠাকুরের সিংহাসন নেই ভগবান যেদিন মা পাবে সেদিন সিংহাসন অবশ্যই করে নিয়ে আসবো
ভগবানের জন্য, আর ঘরবাড়ি যদি কখনো করতে পারি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যদি আমি করতে পারি। আর এখানে দেখো জলসংখ্যটা আছে, জলসংখ্যায় সাদা ফুল দেয়, কিন্তু আজকে আর ফুল তুলতে যাওয়া হচ্ছে না, তাই দিয়ে দিলাম। এখানে একটা চন্দন পিঁড়িতে ফুল দিচ্ছি, আর সবটাই জলে ঠেকিয়ে দিতে হয়। এখানে আমি নারায়ণকে দিচ্ছি, এখানে আমি লক্ষ্মীকে দিচ্ছি। দেখো সব ঠাকুরের মাথাগুলোতেও একটা করে দিয়ে দেবো। দেখো নারায়ণের মাথায় একটা দিয়ে দিয়েছি, লক্ষ্মীর মাথাতেও একটা দিয়ে দিয়েছি, মাথাতে। দেখো এভাবে পুজোটা করছি, আর রাধারানীর পায়েও দুটো ফুল দিয়ে দিচ্ছি, গীতাতে একটা দিচ্ছি, গীতার জন্য একটা তুলসী নিয়ে আসা হয়নি, তুলসী দিই বেশিরভাগই গীতায়, জয় গীতা। আর এখানে আমি সরস্বতী ঠাকুরের মা পায়ে দিয়ে দিলাম। দেখো আমার পুজো কমপ্লিট হয়েই আসছে, এভাবে আমি বাড়ির পুজোটা করে নিয়েছি। এখানে ধূপ ছেড়ে দিয়েছি, ধুনো ধূপ এই যে এখানে করা রয়েছে। আর এখানে হচ্ছে রয়েছে দেখো প্রদীপ, প্রদীপটা জ্বালবো এবার। দেখো এই ফুলটা রেখে দিচ্ছি সরিয়ে কালকে পুজোর জন্য। আর এখানে আমি পুজো করে নিচ্ছি, ছোটো ঘটিতে খুব সুন্দর করে একটা ফুল দিয়ে রেখেছি, বেশ দেখতে ভালো লাগে। আর এখানে আমি নারায়ণের সেবা দেব, এটা নারায়ণের সেবা দেব, লক্ষ্মীনারায়ণের সোজা, এটা ভোলেনাথের দেব, আর এটা রাধা মাধবের দেব। আর এখানে দিচ্ছি মা সরস্বতী, সবগুলো সাজিয়ে নিয়েছি বেশ সুন্দর করে, আমি আমার মতো করে সাজিয়েছি। কিন্তু তোমাদের কেমন লাগলো, আর কোথায় ভুল আছে কোথাটা ঠিক আছে কেমন লাগলো অবশ্যই জানাবে। প্রদীপটা জ্বেলে দিয়েছি, ধূপটা জ্বেলেছি এখানে, ঠিক আছে। দেখো এবার ঠাকুরকে ভোগ নিবেদন করব, প্রসাদ দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপী কান্ত রাধা কান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীরা দেবী বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিতানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবাসীদের গৌর ভক্তবৃন্দ। দেখো আমি কয়েকটা আবার তুলসী নিয়ে আসলাম সাইডে গিয়ে। দেখো এখানে আমাদের রাধা মাধবীর প্রসাদে না তুলসী দিলে উনি গ্রহণ করেননি। আর এখানে আমি গীতায় একটা দিয়ে দিচ্ছি তুলসী, আর একটা তুলসী বেশি আছে তাই তুলসীটা আমি এখানে রেখে দিলাম। দেখো এইভাবে পুজো করেছি আমি, রাধা মাধবের পায়ে দুটো তুলসী আগেই দিয়ে দিয়েছিলাম। দেখো পুজোর প্রসাদ আমি দিয়ে দিয়েছি ঠাকুরকে, ঠাকুরের প্রসাদ দিয়ে দিচ্ছি। এবার ঘটি একটা ফুল দিয়ে রেখেছিলাম, এখানে ঠাকুরকে জল দিচ্ছি। হে নারায়ণ গ্রহণ করুন, হে রাধা মাধব গ্রহণ করুন। আর এখানে দিচ্ছি আমি মা সরস্বতীকে। আমার ঠাকুরের পুজোটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবার আমি মঙ্গলচণ্ডীর পুজো দিতেও যাবো বলে ডালাটা সাজিয়ে নেব। এখানে পুষ্প থালাটা ধুয়ে নিয়েছি, আর একটা গামলা ধুয়েছি, চাল নিয়ে যাব, আর এটা আমি সানজল নেব বলে ভালো করে মেজে নিয়েছি। দেখেইছো তোমরা ভিডিওটা, আর ঠাকুরের যে প্রসাদ নিয়ে আসছে ওর বাবা, আর কী কী নিয়ে আসছে দেখাচ্ছি তোমাদেরকে, কী কী নিয়ে আসছে। দেখো এই সাইডে রেখেছিলাম, এগুলো নিয়ে আমি ডালাটা সাজাচ্ছি, দেখতে পাবে তোমরা, তারপর আমি একটু সাজুগুজু করে নেব। দেখো ডালাটা সাজানোর সময় আমি মিষ্টান্নটা আর হচ্ছে এই এটা ছিল, শশাটা বাড়িতেই ছিল, শশাগুলো সব ধুয়ে নেব, কারণ মন্দিরে গিয়ে আবার কীভাবে ধুবো না ধুবো, তাই আমি বালতির জলে এগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। আর এখানে সিঁদুর, আলতা, তারপর চাঁদমালা, ধূপ সব কিছু নিয়ে নিয়েছি, আর ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যদিও আমার কাছে ভালো আর কোনো চুবড়ি ছিল না, যে চুবড়িটা আমি ব্যবহার করি সেটাই নিয়ে নিয়েছি। বাটিটা কীভাবে নেব বুঝতে পারছি না, ভাবছি এই বাতাসাগুলোকে নিয়ে নিই বাটির মধ্যে। দেখো আমি ডালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমরা কি পুজোর জন্য এইভাবেই ডালা সাজাও, কীভাবে সাজাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে ফলের মধ্যে লিচু নিয়েছি, কলা নিয়েছি চারটে, আপেল, আম, শসা দেখতেই পাচ্ছ, আর মাখা নিয়েছি একশো ওর বাবা। আর ভালো করে আমি নিয়ে নিয়েছি চাল, আলু, টাকা, 51 টাকা নিয়ে নিয়েছি, যেহেতু আমি প্রথমবার যাচ্ছি, সববার তো এইরকমভাবে দিতে পারি না, 10 টাকা 20 টাকা করে দেওয়া হয়েছিল। তাই এবারে আমি বাবিকে নিয়ে যেহেতু মন্দিরে যাচ্ছি প্রথম, তাই আমি টাকাটা নিলাম। এটা এইভাবে এর উপরে নিয়ে, ঠিক আছে, আমি পুজোটা দিয়ে দিই। আর এখানে আমি সিঁদুরের আলতাটা ঠাকুরের জন্য নিয়েছি, সিঁদুরের সিঁদুর যতবারই দিয়েছি পাতা, মানে চারবার যে দিয়েছি চারবারই সিঁদুরের পাতা আমাকে দেওয়া হয়েছিল, সেই সিঁদুরটা আমরা ইউজ করি, কিন্তু সেই সিঁদুর আলতাটা আমি ঠাকুরের জন্য দিচ্ছি, ছোট দিলাম না। আর দেখো এখানে মন্দির, কালকে ঝড় বৃষ্টি হয়েছে প্রচুর, আর এই মন্দিরটাই যাবো।
আর আমরা এখানেই থাকি, মন্দিরের গায়ে মঙ্গলচটির পুজো হবে। আর এটা ব্রাহ্মণদের বাড়ি, পুজো দিতে যাই দেখি। সাজুগুজু করে বেরিয়ে পড়ছি পুজো দিতে যাব বলে। এটাই আমার কাছে অনেক সাজুগুজু। আর ডালাটা সাজিয়ে নিয়েছি তোমরা দেখলে, দেখো একটা টিপ করে নিচ্ছি, যদিও আমি ভালো করে টিপ করতে পারি না। দেখো একটা সিঁদুরের টিপ করে নিয়েছি, একটু টেরু গেল। দেখো একটু সিঁদুরের টিপ করে নিয়েছি ভগবান কৃষ্ণ নারায়ণকে ডেকে করে নিলাম। আজকে একটু ঠাকুরের কথায় বেশি নাম করছি, আজকে সত্যি ঠাকুরের বার যেহেতু, সেহেতু চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। আমাকেও রেডি করে নিয়েছি, একটা জিন্সের প্যান্ট পরিয়ে দিয়েছি আর একটা জামা গেঞ্জি পরিয়ে দিয়েছি। খুব ঘেমে যাচ্ছে সোনাও, চলো সোনাকে নিয়ে যাই চলো। বা ওর বাবা অফিস গেছে আর আমরা পুজোটা দিই। দেখো সাজুগুজুর পর একটু কমপ্লিট ছিল, একটু আলতাটা পরে নিলাম পায়ে। আর আলতাটা হচ্ছে এই কাঠি দিয়েই আমি পরি, তো এখানে কাকিমা বললেন যে তুমি বেশ কাঠি দিয়ে পড়ছো, কাকিমা দাঁড়িয়েছিলেন। আর আলতানা পড়লে হয় মন্দির যাচ্ছি, আর বসে আছি, ঠাকুর মশাই এখন আসেনি। এখন হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো, খুব কষ্ট করে ভিডিও করি, প্লিজ দেখো দেখো তোমরা ভিডিওগুলো, ঠিক আছে চলো। আর ডালা এখানে সাজিয়ে রেখেছি, দেখো ডালা ভালো করে সাজিয়ে নিয়ে এখানে বসে আছি, এখনও যাবো বলে মন্দিরকে। চলো বাবান যাবো চলো। দেখো ফুল রয়েছে, পুষ্পথালা রয়েছে, গামলা রয়েছে, কিভাবে নেব বুঝতে পারছি না। কোমরে শাড়িটা বেশ করে গুঁজে নিলাম, দিয়ে এবার সবটা ধরে নিয়ে ক্যামেরাটা বোনের হাতে দিয়ে দিয়েছিলাম পাশের রুমে, বললাম তুমি ক্যামেরাটা ধরে রাখো আর গেটটা লাগিয়ে দাও, আমি মন্দির যাচ্ছি, আর পেছন ডেকো না আমাকে। বাবি আমার সাথেই ছিল, পেছনে পেছনে যাবে বলে ও আবার জুতো পরছিল। আমি ভাবলাম যে পেছনে আছে না, আগের দিকে চলে গেছে, আমি বুঝতেই পারিনি। আমি উল্টা দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি যে বাবি কোথায়, কিন্তু সামনের দিকে বুঝতে পারিনি। দেখো সামনেই মন্দির, আমি চলে যাচ্ছি পুজোটা দিতে। আর পুজো দিতে বেশ ভালোই লাগে আমার, আর দেখেছো অনেকদিন আমি কোথাও মন্দিরে যাই না, আর এখানে গিয়ে দিদিভাইকে ডাকবো, তারপরে আমি মন্দিরে ঢুকবো। দিদিভাইকে ডাকছি যে দিদিভাই এসো আসুন, আমি পুজো দেবো। দেখো মায়ের মুখটা, আমি চলে আসছি মন্দিরের কাছে, মন্দিরের কাছে ভেতর দিক দিয়ে প্রবেশ করে গেছি, দিয়ে প্রণামটাও সেরে নিচ্ছি। বাবি বলছে আমি নম করে নিয়েছি, এবার আমাকে প্রসাদ দাও, সঙ্গে সঙ্গেই প্রসাদ চাইছে। আর দিদিভাই এসে ডালাটা ভালো করে গুছিয়ে নিচ্ছে, যাতে ব্রাহ্মণের না অসুবিধা হয়। ওনারা ব্রাহ্মণ ঠিকই, ওনারা নিজেরা পুজো করেননি, পুজো করেন বাইরের একজন, মানে ওনারই মামা সম্পর্কে হয়। দিদিভাই বাড়ির কাজ করা, মায়ের সেবা করা একাই করেন, দিদির দুটো ছেলে, কিন্তু বাড়িতে মেয়ে বলতে আর কেউ নেই। আমি ডাকা মাত্রই উনি চলে আসলেন, রান্না বসাবে বলে, জানেন যে আমরা পুজো দেব কয়েকজন। পাশের রুমের কাকিমা যে বলেছিলাম যে সৌভিকের মা, ওই মেজ কাকিমা, উনিও যাবেন বলছেন, ওনার রান্নাটা হয়ে গেলে। বাড়িতে দুটো বাচ্চা তো, এক মাস হয় না এখনও পর্যন্ত, তাই সব কাজ সামলে কাকিমাও যাবেন বলেছেন। আর দিদিভাইকে আমরা বলে রেখেছি বলে আমি যেয়ে ডাকলাম তখনই চলে আসলো। আর দেখো বাইরের পরিবেশটা, করতে পারিনি অন্য সময় আবার করলে দেখাবো। দেখো বেল গাছটা খুব সুন্দর, চলো যাই, আমি ঠাকুর পুজো হবে, আমি গেটটাই চাবি দিয়ে আসি গিয়ে। দেখো আবার ফিরে চলে আসছি গেটে চাবি দিয়ে। এখানে অনেক ঠাকুর রয়েছে, গোপাল রয়েছে, কৃষ্ণের মূর্তি রয়েছে, আমার প্রিয় হরে কৃষ্ণ, কৃষ্ণের মূর্তি রয়েছে, আর ব্রাহ্মণ পুজো করে দিচ্ছেন, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখানে কাঁঠালটা কাকিমা দিয়েছিল, বাকি প্রসাদগুলো ওর বাবা নিয়ে এসে দিয়েছিল যে পুজো দিয়েছিলাম, আর দেখেছো তোমরা ভিডিওটা। আর বাবুর জন্য ফিরে আনা থাকে, অন্য কিছু আজকে নেই, তাই এইগুলো দিয়েই আমরা খাওয়া দাওয়া করবো। বাবি এজো খেতে বসে গেছে, আমার ভিডিও বানানো হয়ে গেছে, আর ওর বাবার জন্য আগে সরিয়ে রাখি এদিকেরগুলো, ওটা যখন খেতে বসে গেছে এঁঠো করে দিয়েছে থাক। আর এইখানে সানজল রয়েছে, ঠাকুরের প্রসাদগুলো ওর বাবার জন্য সরিয়ে রাখি, তারপর খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছুই খাওয়া হয় না, একটা বাজতে যাচ্ছে প্রায়, খেয়ে নিই। তোমার দাদার জন্য প্রসাদ রেখেছি এখানে,
আর আমরাও খেতে বসে গেছি। এই প্রসাদগুলো তোমার দাদার জন্য রেখেছি, আর আমাদের জন্য আমরা প্রসাদ একটা নিয়ে নিয়েছি, এটা ঢাকা দিয়ে রেখে দিই ভালো করে। আর এখানে বাবু আর আমি খাবো, বাবুকে ভাত খাওয়াবো, উপরে কাকিমার কাছে গিয়ে বললাম খাস নি, এখন ঠিক বসে গেছে, কিছু করার নেই, বাচ্চাকে নিয়ে খেতেই হবে, খাওয়া দাওয়াটা করে নিই। দেখো পাপোসটা ডাইনিংয়ের কাছে নিয়ে চলে আসছি, ডাইনিংয়ের কাছে নিয়ে আসছি কেন দেখো পুরো ভিজে গেছিলো, এই ঝাড়ুটা নিয়ে সেখানে রাখলাম। দেখো এই বালতির এক বালতি জল তুলেছি এই কাপড় ছানাটা দিয়ে, গেঞ্জি ছানাটা দিয়ে পুরো জল তুলেছি। দেখো এখানে পট্টি লাগিয়ে রেখেছি, এগুলো দিয়ে জল ঢুকে যাচ্ছে। আর খাবার জল ভাগ্যিস তুলে নিয়েছিলাম, বাবির বাবার প্রসাদটা এখানে ঢাকা আছে, দেখো পুরো ঘরটাই জল হয়ে গেছিলো। আর এখানে একটা ট্যাঙ্ক রাখা রয়েছে, বড় ট্যাঙ্ক রয়েছে, দেখো পুরো ট্যাঙ্কের কাছকে জল চলে গেছে। জল তুলেও আমি সাবধান হয়েও হতে পারলাম না, বাবি সেই ঘরে যে ঘুমোচ্ছে এরকম জানলা দিয়ে জল ঢুকছে, বেডটা টেনে দিয়েছি, বাবু ঘুমাচ্ছে, বাবুর কাছে যেয়ে ভিডিও করা যাবে না। দেখো বাইরের ওয়েদারটা খুব মেঘলা, বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, খুব মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। দেখো আর দেখো পুরোটাই জল, আমি আর এখানে চলতে পারছি না, পুরো পাগুলোর অবস্থা হয়েছে। চলো আমি যাই, পরে আবার আসছি, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝেই। সত্যি ভালো লাগছে না গো, তোমাদের দাদা অফিস চলে গেছে আর এদিকে বাবিকে নিয়ে ঘুম পড়িয়ে দিয়েছিলাম, আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, একদিকে ছেলেকে দেখা একদিকে ওইদিকে জল তোলা, জানলা দিয়ে এমন জল ঢুকেছে পুরো মানে বিছানা ভিজি দিয়েছে, প্লাস ওই কনের দিকে দেখো আমি ক্যামেরাটা ধরে রেখেছি, ওই কনে পুরো জল চলে গেছে, ওখান থেকেও প্রায় হাফ বালতি জল তুলেছি, খুব অসুবিধার মধ্যে আছি। পুরো অন্ধকার হয়ে গেছে, এই সন্ধে দিলাম বলতে সন্ধে কীভাবে দিয়েছি দেখো, ধুনো দিয়েছি, ধুনোটা শেষ হয়েই গেছে অনেকটা, আর হচ্ছে বাবিকে আমি জল দিলাম, তারপরে সে ভিডিওটা করছে, আমার সন্ধে দেখানো হয়ে গেছে, আর ধুনোও দেওয়া হয়ে গেছে। ধুনোটা আমি একবার ফ্যানের কাছে নিয়ে গেলে পরা হয়ে যাবে ভালো, কিন্তু নিয়ে গেলে বাবি বদমাশগিরি করবে। হরে কৃষ্ণ রাধে রাধে সবাইকে, শুভ সন্ধ্যা। ফ্যানের কাছে নিয়ে আসছি দেখো পুরো একদম ধুনোটা জেগে উঠছে বাতাসে, রুমে নিয়ে চলে আসছি, আর বাবি এখানে বোর্ড দাঁড়িয়ে আছে, ও আবার বাতাস করছে। আমি বলেছি বাবি তুমি বিছানায় থাকো আমি আসছি, ধুনোটা একটু বাড়িতেই দেবো বলে করেছিলাম, কিন্তু ভিডিও করতে লেগে গেছিলাম, আর এখন বেশ ভালো হয়েছে, ধুনোটা খুব সুন্দরভাবে জেগে উঠেছে। সব ঘরে রুমে সব জায়গায় দিয়ে দিয়েছিলাম আমি, এই বাম দিক দিয়ে গিয়ে ওই ডান দিক দিয়ে ঘুরে এসে দিয়ে দিই, আর এখানে তুলসী গাছ রয়েছে, তুলসী গাছের কাছেও দিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে গিয়ে সেই ভেতর দিক দিয়ে চলে আসি আর কি। এখন হয়ে গেছে সব জায়গায় দেওয়া, তোমাদেরকেও দেখিয়ে দিলাম ভালো করে, ধুনো ঠাকুরকে দেওয়া হয়ে গেছিলো। চলো আমি বাকি কাজ সারবো, বাবুকে পড়াবো, বাবিকে খাওয়াবো। দেখো আজকে ডিনার থালাটা খুব সুন্দর করে সাজিয়েছি পনির, দেখো ছ পিসের মতো পনির দিয়েছি, পনিরগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়ে রান্না করেছিলাম, আর এখানে পরোটা রয়েছে, আর এখানে পনির রয়েছে, ওপরের বোনকে অল্প একটু দিয়েছি, বেশি পনির আজকে নিয়ে আসেনি, এটা আমার জন্য রয়েছে। আর বাবি এখানে সাইকেল নিয়ে খেলা করছে, এখানে রুটি বানাচ্ছিল বাবি, এখন আবার সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, রাত্রেবেলা সাইকেল চালাচ্ছে, আমাকে বলছে সেখানে ডাইনিংটা বড় ছিল, সত্যি সেখানে ডাইনিংটা অনেক বড় ছিল, এখানে সাইকেল চালাতে ওর অসুবিধা হচ্ছে, প্লাস এখানে হচ্ছে একটা সিঁড়ি আছে, দেখো এখান থেকে গড়িয়ে যাওয়ারও ভয় রয়েছে। আর সোনার বাবা পটি করতে গেছে বাথরুমে, আর হ্যাঁ মামাম বলো, আর আমি ভিডিও বানাচ্ছিলাম, ভিডিওটা নিজেকেই বানাতে হয়, বাবির কথাটা শুনছিলাম, আর দেখবে বিছানার অবস্থাটা, আমার রুমটার অবস্থা যদি দেখে একবার কমেন্ট করো তোমরা, তাহলে আমি খুব খুশি হব, যে কমেন্ট করে বলবে যে কি অবস্থা। দেখো জানালার তিনটে পাল্লা লাগানো, একটা খোলা, এখানে হচ্ছে দুটা খোলা, দুটো লাগানো রয়েছে, আর বইগুলোর অবস্থা দেখো, সব বই এখানে বিছানো রয়েছে, ওকে লেখাচ্ছিলাম, দিয়ে আমি রান্না করতে গিয়েছিলাম, অনেক বেজে গেছে আজকে, দেখো 10:15 হয়ে গেছে, বাবুকে খাওয়ানো হয়ে গেছে 10:00 মধ্যে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, বাবুকে 9:00 থেকে 9:30 মধ্যে খাওয়ায়, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। ঠিক আছে চলো ব্লগটা এখানে পর্যন্তই রাখছি, পরের ব্লগে আবার দেখা হবে, সবাইকে শুভরাত্রি, গুড নাইট।